সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 4 সেপ্টেম্বর 2021, সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মিসেস মা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশেই। এই অরণখোলারই অন্যতম সেরা ও বৃহত্তম একটি ডেইরি ফার্ম এই মিসেস মা ডেইরি ফার্ম। আর আমিও প্রত্যেক শনিবারে এই মিসেস মা ডেইরি ফার্মের প্রোগ্রামটা করে থাকি। তো আপনারা ওদের আগ্রহ নিয়ে বসে থাকেন এই ফার্মের প্রোগ্রামগুলো দেখার জন্য। তো পূর্বের ন্যায় আবারও বেশ কিছু নতুন গরু উনি কালেকশন করছে, আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। শাহান ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনার শরীর স্বাস্থ্য ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? জি, উপর আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছে। তো আজকে তো আবার আসার পর দেখলাম যে দীর্ঘ 1 বছর আগে এই ধরনের গরু বেশি বিক্রি করতেন, আজকে ঠিক 1 বছর পরে আবার এই ধরনের বেশ কিছু গরু নিয়ে আসছেন। আসলে সময় সাপেক্ষে আমাদের, আপনি জানেন যে সবসময়ের জন্য আমরা কাস্টমার ফলোটাই বেশি রাখতে হয়। কারণ আমাদের খেয়াল খুশি মতো কালেকশন করলাম, কাস্টমারের ওইটা চয়েস হচ্ছে না, তাহলে তো আমাদের আমার কাস্টমার যেমন চাচ্ছে ভাই আমার এই ধরনের গরুর দোকান, যখন দেখা যাচ্ছে একটা 10টা ফ্রিজিয়ানের কাস্টমার যখন একের পর এক ওয়েটিং করে যাচ্ছে, তখন আমাদের কালেকশন করতে হচ্ছে। তো ধারাবাহিক নিয়ম অনুযায়ী যে ষাঁড় গরু, বাচ্চা গরু এবং বিভিন্ন কোয়ালিটির যেসব আছে, আমার কোয়ালিটি সম্পন্ন সব ধরনেরই আছে। এবার একটু বাড়তি কালেকশন আর কি, কালেকশনটা একটু বেশি এবার। আচ্ছা, তো যারা দুধের গরুর খামার করতে চায় বা গাভী গরুর বিকল্প হিসেবে বকনা বাচ্চা কিনতে চায়, তাদের উদ্দেশ্যে বেশ কিছু বকনা বাচ্চা এবং একটা প্রেগনেন্ট গরু আপনি রাখছেন। জি। আর রেগুলার কালেকশনের মধ্যে যে ষাঁড় গরুগুলো থাকে সেগুলোও আছে। তো চলেন সময় নষ্ট করবো না, গরুগুলো এক এক করে দেখি, আর আপনি আমাদের এইগুলো সম্পর্কে সঠিক যে ধারণা আর এর লালন পালন বিষয়ে সঠিক যে পরিচর্যা করতে হবে এটা আমাদের জানাবেন। চলেন ইনশাআল্লাহ ভাই, যতটুকু জানি তারপরেও যতটুকু আর কি সীমিত জানালে পারে যাতে উপকৃত হয় দর্শক ভাই, সেভাবে চেষ্টা করব। বিশেষ করে ষাঁড় গরুর তো কথা দীর্ঘ 1-2 বছর যাবৎ বলে আসতেছি। ফ্রিজিয়ান গরু আপনাকে কালেকশন করতে হবে জাত দেখে। একই রকম গরু থাকে সাদা কালো, যেমন লালের ক্ষেত্রেও ষাঁড় দেখতে সব সময়ের জন্য গাভী বলেন, ডেইরি আপনার ফ্যাটেনিং বলেন, এগুলোর কালেকশন করতেই হবে জাত দেখে। একই জাত আপনাকে 5-7 কেজি দুধ দিচ্ছে, 2 কেজি 4 কেজি দুধ দিচ্ছে, এই জাতি আপনাকে আবার ফার্স্ট টাইমে দেখা যাচ্ছে ফার্স্ট ল্যাকটেশনে 12, 14, 15 কেজি দুধ আসছে। এটা দেখে কিনতে হবে। এবং আমি আগের থেকেও বলে আসতেছি, আর এই সত্য কথা, সঠিক কথা বলার কারণে আমার আজ শত্রু বেশি। আজকে আমার কি বলবো আর কি, মানে ডাইনে বাঁয়ে সব জায়গাতে একই রকম আমার পরে শত্রুতাই চলছে, শুধু সঠিক কথা বলার কারণে। চলেন এবার আপনি গরুগুলো দেখি, আর আপনি এগুলো সম্পর্কে সঠিক তথ্যই আমাদের দিবেন। তো শাহান ভাই, শুরুতে এই সাদা কালো রঙের যে গরুটা রাখছেন, এটা কোন জাতের? হলিস্টিয়ান গরু ভাই। হলিস্টিয়ান সিং, যে অনেক রানী ফানি এই মেলা আসছে, এগুলা কিচ্ছু না, হলিস্টিয়ান গরু। নাক সাদা, পায়ের খুর, লোম আর এর গলা শেপ দেখে, এগুলা দেখে দর্শক ভাইরা কালেকশন করবে। ডেইরি করতে চাই তাহলে এর বয়স 10 মাস 11 মাস হবে। সিরিয়ালের 1 নাম্বার গরু। দাম রাখছেন কেমন আপনি? এর দাম রাখছি আমি 92,000 টাকা। 92,000 টাকা। সিরিয়ালের 1 নাম্বার গরু ছিল, এটা সাইড করে দেন। সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা আছে সেটা দর্শকদের দেখান। এটাও হলিস্টিয়ান। সিরিয়ালের 2 নাম্বার গরুটাও হলিস্টিয়ান গরু, একটা বকনা। জি। এই বকনার বয়স একই রকম বয়স হবে, হয়তো এই বকনাটা বয়স হয়তো এর চেয়ে 1 মাস 2 মাস কম হবে। আমরা প্রত্যেকটা গরুরই উলান পালান সহ সর্বাঙ্গই দর্শক দেখানোর। আর সবচেয়ে গাভী গরুর ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা জরুরি আমরা মনে করি, যে তার পায়ের খুরটা কিন্তু খুবই জরুরি। একদম খাড়া খুর, জি খাড়া খুর, একদম খাড়াভাবে না হলে পারে ওই গরুতে আমরা জানি যে একটু ওরা দুধে খুব একটা বেশি রান করে না। এটার দাম রাখছেন একই দাম, এটার দামও 92। কত? 92,000 টাকা। দরদামের সুযোগ আছে। সেফ জোনের বাচ্চা এগুলো। জি। 3 নাম্বার যে এটা হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুইটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি। মানে দুইটা জাতি এর মধ্যে আছে। এই দুইটা জাতি এর মধ্যে আছে। এটার বয়স কেমন?
একই রকম বয়স হবে। একই রকম জি সেফ জি, জোনের বাচ্চা সেফ এটাও। জোনের বাচ্চা। জি। তো এই যাদের একটু ধৈর্য সহ্য আছে, নিয়ে যা 2-3 মাস লালন পালন করতে পারবে, জি। তারা এই বাচ্চাগুলো নেওয়ার পর 2-3 মাস লালন পালন পরিচর্যার মাধ্যমে বড় করে এইগুলোর থেকে গাভীর বিকল্প হিসেবে গাভী তৈরি করতে পারবে। জি জি, এবং ভালো রেজাল্ট পাবে এগুলাতে। 3 নাম্বারটার দাম রাখছেন কেমন? এটার দাম ৭৫,০০০ টাকা। ৭৫,০০০ টাকা 3 নাম্বার গরু ছিল এটা। জি। পাশে 4 নাম্বার যারা আমার এটাও ডাইরেক্ট হলিস্টিয়ান। ডাইরেক্ট হলস্টিয়ান। জি জি এটাও জি, একটা বকনা। এটাও বকনা। এই বকনার বয়স একই রকম বয়স পাওয়া যাবে ভাই, একই রকমের মতো বয়স হবে। 19 কুড়ি, কিন্তু এগুলো হলিস্টিয়ানের খুব ভালো শেপের বাচ্চা, ভালো পার্সেন্টেজের জি জি বাচ্চা। জি জি। আসলে তো এখন পার্সেন্টেজের কথা ভিডিওতে বলা হয় না। না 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 না, এগুলা সবকিছু নিজে দেখে নিতে হবে। কারণ ওই মানে গরু চেনে না, জাত চেনে না, গরু বাঁধা জানে না। এটা হলিস্টিয়ান এক বলে ফিজিয়ান এক বলে ফিজিশিয়ান। হ্যাঁ, এমন এমন ভাই নাম টাম কোথায় থেকে উঠে আসে খোদা মালিক সেই ভালো জানে। কিন্তু গরু যে একটা জাত, যে কয়েকটা জাতে, একটা গাভী গরু কিন্তু কয়েকটা জাতের ভিতরে ভাই, হলিস্টিয়ান, ফিজিয়ান, জার্সি, অস্ট্রেলিয়ানি, এইগুলির ভিতরে কিন্তু না জানে। এই গোটার দাম ভাই ৮২,০০০ টাকা। ৮২,০০০ জি। টাকা। 4 নাম্বার গরু ছিল এটা। জি, 4 নাম্বার গরু। সাইড করে দেন। পাশে 5 নাম্বার যে গরুটা, 5 নাম্বার গরুটা এটা খুবই বেশি ভলিউমটা বেশি। জি জি জি। আচ্ছা। ওই সামনের গরুর নেই, ওই একই দাম, এটার দামও ৯২,০০০ টাকা। আর এই গরু যারা সংগ্রহ করবে কোন কোন বৈশিষ্ট্য দেখে কিনতে হবে? সেটা প্রথমে আমি বলছি যে সবসময়ের জন্য আপনারা গরুর গলাটা তার একটু চিকন থাকতে হবে, এবং তার সৌন্দর্যের জন্য দেখেন যেগুলো হলিস্টিয়ান থাকবে সেগুলোর মুখের সহকারে লাল থাকে, ঠোঁট সহকারে লাল থাকে, পা সাদা, এই গ্রেটের বাচ্চা। এবং প্রত্যেকটা গরু উলান, তার মানে গাভীর যে একটা শেপ সৌন্দর্য আছে, আমরা চেষ্টা করছি একটু ভালো কালেকশন করার জন্য। এই 5 নাম্বার গরুটার দাম রাখছেন কেমন? এটা ৯২,০০০ টাকা। 6 নাম্বার যে একটা লালচে গরু রাখছেন, এটা লালচে গরু, এটা প্রেগনেন্ট গরু। প্রেগনেন্ট। জি জি জি, শাহিয়াল প্রেগনেন্ট, এবং শাহিওয়াল না সিন্ধি? সিন্ধি শাহিয়াল। এটা সিন্ধি শাহিওয়াল, সিন্ধি শাহিয়াল, শুধু শাহিওয়াল না। জি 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 জি, সঠিক জাতটাই দর্শকদের সামনে উপস্থাপন করতে হবে, জি, যেন দর্শক এটা থেকে ফার্স্ট টাইম বিভ্রান্তি না হয়, সঠিক তথ্যটা জানতে পারে। ফার্স্ট টাইম, প্রথম বকনার থেকে প্রেগনেন্ট। এটা প্রথম বকনার থেকে প্রেগনেন্ট। এখন দাঁত কয়টা? দাঁত 2টা হয়েছে, সম্ভবত 2টা হয়েছে। বয়স কতদিন? প্রেগন্যান্সির বয়স আপনার 7 মাস প্লাস। 7 মাস প্লাস। জি। এটার দাম রাখছেন কেমন? এটার দাম ৯৫,০০০ টাকা দাদা। ৯৫,০০০ টাকা। জি। কেউ চাইলে এইগুলো নিতে পারে, বিশেষ করে যারা জাত উন্নয়নের জন্য কাজ করে। জাত উন্নয়নের জন্য, যেগুলা যারা ফ্যাটেনিং এর জন্য। দেখেন একটা এত বড় গরু, তার কি দেহ এবং ভালো জাত মানের, এটা বাচ্চার সমান এর দাম। তো এটাও সাইড করে দেন। এই পাশে আরো বেশ কিছু বকনা বাচ্চা। জি, বকনা, এখানে আবার হলিস্টিয়ান বকনা পাবেন। এই পাশে সুন্দর করে আরেকটা সাদা কালো গরু রাখছেন আপনি। এটাও হলিস্টিয়ান গরু। হলিস্টিয়ানের একটা বকনা গরু। দাঁত হয়নি কিন্তু এটারও। দাঁত হয় নাই। জি, 7 মাসের প্রেগন্যান্সি। এটা প্রেগনেন্ট? জি জি। আচ্ছা, কোন দর্শক চাইলে এটা প্রেগন্যান্সি চেক দিয়ে তারপরে অবশ্যই প্রেগন্যান্সির কথা তো মুখে কথা হবেই না। আচ্ছা, তো এটা 7 মাসের প্রেগনেন্ট, জি এখন জি দাঁত হয় নাই। জি। উলানটাও মাশাআল্লাহ। তো এটার দাম রাখছেন কেমন আপনি? এই গোটার দাম রাখছি ১,৬৭,০০০ টাকা ভাই। ১,৬৭,০০০ টাকা। কোন দর্শকের পছন্দ হলে কথা বলে কনফার্ম করতে পারে। জি। পাশে যে আরেকটা সাদা, এটা হলিস্টিয়ান গরু। হলিস্টিয়ান। জি। চমৎকার একটা গরু। এগুলো হলিস্টিয়ান, খুব ভালো বিটের গরু। এই গরুটা একটু সাইড করে দেন, অপর পাশটাও দেখাই কোনো ক্ষতমত আছে কিনা। একদম মোটামুটি ফ্রেশ, সুস্থ, রোগমুক্ত। এইটার দাম রাখছেন কেমন আপনি? এই গোটার দাম ১,৩০,০০০ টাকা ভাই। ১,৩০,০০০ টাকা দাম রাখছেন। জি। কোন দর্শকের যদি এই গরুটা দেখে পছন্দ হয়, আপনার সাথে কথা বলে কনফার্ম করতে পারে। হ্যাঁ, সেটা দর্শক দেখবে, তার সমস্ত কিছু মানে পাটা, উলান, আরো কিছু দেখার মনে করলে আলাদা ভিডিওতে দেখবে, দেখে দরদাম করে নিতে পারে। পাশে যে আরেকটা গরু আছে সাদা কালো। সাদা কালো, এগুলো ১,১২,০০০ টাকা দাম। এটা ১,১২,০০০ টাকা। এটা কোনো গরুরে কিন্তু দাঁত হয়নি, কোনো গরুরে কিন্তু দাঁত হয় নাই। যদি দাঁত হয় গরু রিটার্ন। দাঁত হলে রিটার্ন। যে গাড়িতে যাবে, হ্যাঁ হ্যাঁ, দাঁত গাড়িতে লাগবে না, সরাসরি ভিডিও ফোন দিলে পারে, দাঁতটার দিকে তাকালে পারে, ওটা বোঝানো দেখা দেওয়া যাবে, ভিডিও লাইভে দেখে নেবে। এটার বয়স কেমন হতে পারে? এগুলা ভাই রেডি গরু হয়ে গেছে, আমাদেরকে বলা হয়েছে যে হিটে আসছিল, সিমেন্ট দিছে, এরকম আমরা এগুলা দিকে না যাই, ঠিক আছে? কারণ এগুলার দিকে বলাটা ঠিক হবে না, যেহেতু আমরা কোনো ইয়েভাবে দিতে পারবো না। এটার দাম রাখছেন কেমন আপনি? এটা ১২,০০০, ১,১২,০০০ টাকা। ১,১২,০০০ টাকা এই গরুটার দাম। কারো পছন্দ হলে কথা বলে শিওর হয়ে নিতে পারবে। জি। এই পাশে চমৎকার আরো একটি গরু রাখছেন আপনি, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই সম্পর্কে বলার ইয়া না, যারা ডেইরি করতেছে বকনা চিনতেছে, এখন তো আর আগের মতো নাই ভাই যে একটা কারেক্টা কথা বললে চলে, তো যে এবং জাতমান- সঠিক জাতমান কাস্টমাররাও বিচার করবে। একটা হলিস্টিয়ান গরু এবং ভালো পার্সেন্টেন্সে গরু, এটার বয়স কেমন? এগুলো আর রেডি গরু ভাই। রেডি গরু। জি জি জি, এটার দাম 15 রাখছেন 15 কেমন? মাস হয়ে গেছে, 14-15 মাস হয়ে গেছে। এটার দাম রাখছেন কেমন? এইটার দাম রাখছে 25,000। 25,000 টাকা। 1,25,000 কাস্টমার ভাই। 25 না, 1,25,000 টাকা। জি জি কারো জি পছন্দ হলে এই সুন্দর গরুটা নিতে পারবে। জি, এই পাশে ওইরকম দেখতে এইটা জি আরেকটা জি, গরু আর আছে। একটা গরু আরো সুন্দর আছে, এই গরুটার দামও 1,25,000 টাকা। এইটার দামও 1,25,000। এগুলো তো বকনা। বকনা, কেমন বয়সের বকনা একদম এইগুলা সব 14-15 মাস সব হয়ে গেছে। 14-15 মাস। জি জি জি, রানিং মাসেই আমি যদি প্রেগনেন্সি না থাকে হ্যাঁ। তাহলে রানিং মাসে সব এগুলো সব হিটে চলে আসবে। আচ্ছা, তো এইটার দামও 1,25,000 টাকা। জি, আর দুইটা জোড়ায় নিলে কেমন দাম? এটা একটু ডিসকাউন্ট করা হবে তখন, আসলে দাম চাইলে পারে তো আর দিবে না, আবার দামও রাখতে হবে। সেটাই। তো কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি, তো এটাও সাইড করে দেন। তার পাশে যে আরো কিছু গরু আছে আবারও হলিস্টিয়ান। এবার সবচাইতে হলিস্টিয়ান গরু কালেকশনটা আমাদের কাছে বেশি। হলিস্টিয়ানটা কালেকশনটা বেশি করছে। জি, এই পাশে যে সাদা গরুটা আছে এইটা, এই গরুটার দাম 1,12,500 টাকা। এটার বয়স কেমন? এটার বয়স সবই রেডি গরু। রেডি টাইপের গরু। জি, এগুলো 2-1 মাসের মধ্যে হিটে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলান রানি পালান মাশাআল্লাহ সবকিছু আমরা ইনশাআল্লাহ, উলান পালান সবকিছু এ টু জেড সবই দেখাবো, যাতে দর্শক সর্বঙ্গ দেখে একটা সিদ্ধান্ত নিতে পারে। জি, এটার দাম চাইলেন এটার দাম 1,12,500। 1,12,500 টাকা। এই পাশে যে আরেকটা কালারফুল গরু আছে, আর এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান দুইটা মিলে। হলিস্টিয়ান ফিজিয়ান। জি, এটাও একটা বকনা। এটাও একটা না, 78,000 টাকা দাম। 78,000 টাকা দাম। জি কারোর যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে কনফার্ম করতে পারে এটা। জি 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 জি, দরদামের সুযোগ আছে একটু? অবশ্যই আছে। আচ্ছা, তো বকনার কালেকশন কি আর অবশিষ্ট আছে? না, বকনা কালেকশন নাই আমার, আবার প্রতিনিয়ত যেমন আমরা ষাঁড় গরু দেখাতে থাকি, এখন ষাঁড় গরুগুলা চলেন দেখাবো। দেখি। এই পাশে যে আরেকটা ষাঁড় গরু রাখছেন আপনি, এটা কোন জাতের ষাঁড় গরু? জাতমান কাস্টমার বিচার করবে। আমি জানতেছি যে এটা মানে ওইগুলা দেখালাম রূপের রানী, আর এটা রূপের রাজা। রূপের রাজা। জি, তো এই রূপের আল্লাহ রাজার পাক এর বয়স ভিতরে বয়সটা হবে বছর প্লাস মাইনাস। 1 বছর প্লাস মাইনাস। জি জি জি, এই রূপের বয়সটা হবে। রাজার দাম রাখছেন কেমন? এই রূপের রাজার দাম রাখছি 1,45,000 টাকা। 1,45,000 টাকা। সাইড জি। করে দেন। এই পাশে 2 নাম্বার যার একটা ষাঁড় গরু রাখছেন আপনি, এটা সম্পর্কে একটু বলবেন। এটা ষাঁড় বাচ্চা 100 শাহিয়াল। 100 শাহিওয়ালের একটা ষাঁড় হ্যাঁ বাচ্চা। একদম 100 শাহিয়াল, মানে 100-এর কোনো কমতি নেই। এই ষাঁড় বাচ্চার বয়স কেমন? ও একই রকম বয়স পাবেন, এগুলো 1 বছর প্লাস মাইনাস বয়স। 1 বছর প্লাস অবশ্যই এই মাইনাস। গরুগুলাকে কিন্তু 22 সালে রেডি করা সম্ভব। এইগুলো 2022 সালের প্রজেক্টেই চলবে। হ্যাঁ হ্যাঁ, কোনো চাইলে কোনো ভাই, কোনো খামারের ভাইরা যদি গরুর পার্সেন্টেন্স সবকিছু ভালো দেখলে তারা 2 বছর করতে পারে। এই 2 নাম্বার ষাঁড়ের দাম রাখছেন কেমন? 1,10,000 টাকা। 1,10,000 টাকা। জি, সাইড করে দেন। 3 নাম্বারটা দেখি। এই পাশে 3 নাম্বার যে গরুটা আপনি রাখছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন। এটাও শাহিয়াল গরু। শাহিওয়াল গরু। জি, এই গরুটার বয়স এই গরুটার বয়স ওই সবগুলাই 2-1 মাস এমন তেমন হবে, একই রকম বয়সে 22 সালের সেম বয়সে, project-এই 22 সালে চলবে। এটার দাম রাখছেন এটার কেমন দাম আপনি? 95,000 টাকা ভাইয়া। 95,000 টাকা। জি, 3 নাম্বার গরু। 3 নাম্বার গরু ছিল এটা। ষাঁড় গরু 3 নাম্বার গরু। সাইড করে দেন। 4 হ্যাঁ, নাম্বার 95,000 টাকা। 95,000 টাকা। এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটা আপনি রাখছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন। এটাও 100 গরু। 100 লাভি শাহিওয়াল। গলা, হ্যাঁ হ্যাঁ, লাভি গলা, লেজ, পা, মাথা সবকিছু আর কি দেখার মতো দর্শনীয় গরু। আচ্ছা, এই গরুটার বয়স কেমন? এই গরু একই 1 বছর মাইনাস প্লাস 1 বছর এরকমই plus হবে, minus হয়তো 2 মাস সংগ্রহ বেশি করা। হতে 14 মাস হইতে পারে তো এইটার দাম কালেকশন রাখছেন করা। কেমন আপনি? এই গরুটার দাম 1,12,500 টাকা। 1,12,500 টাকা। জি, আর এগুলো তো মাংস বলার মতো মাংস এখনো না না, আসে মাংসের নাই। তো প্রশ্নই আসে না ভাই। মাংস কিনলে তো কাটাই গরু কিনবে, বাচ্চা গরু কেনে, আর ভালো ডিল ভালো জাত এগুলো তো সংগ্রহ করার প্রশ্ন আসে না, ওটা কাটাই হাট বাজারে অনেক কিনতে পারবে। এটাও সাইড করে দেন। 5 নাম্বারটা দেখি। এই পাশে কালো করে যার একটা গরু রাখছেন আপনি, ব্ল্যাক শাহিওয়াল। ব্ল্যাক শাহিওয়াল। হুম, এটার বয়স? এটার বয়স ওই রকমই, কিন্তু এই গরুটা সব গরুর সাথে উঁচা লম্বা বেশি। আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন আপনি? এই গরুটার দাম রাখছি ভাই 99,000 টাকা। 99,000 টাকা। কালামানিক। সাইড করে দেন। হ্যাঁ, পরেরটা দেখি। কালামানিক 99,000 টাকা, এবং খুবই গ্রোথ ট্রোথের দিকে হাই গ্রোথ, আচ্ছা, শখের বসে কালেকশন। সাইড করে দেন। পরবর্তীগুলো দেখি। এই পাশে চমৎকার আরেকটা গরু রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? গির গরু ভাইয়া।
এই যে মাথা উল্টানো কান উল্টানো এটাই তার বৈশিষ্ট্য। হ্যাঁ হ্যাঁ। এই গিরের এই গিরের ভিতরে ওগুলো 100 গির আবার 100 গির। 100 গির। তো বয়স কেমন গিরের? 14 মাস হবে, 14-15 মাস হবে। 14-15 মাসের মতো বয়স হবে। জি। তো এই গিরের দাম রাখছেন কেমন? এই গরুর দাম রাখছি 1,25,000 টাকা। 1,25,000 টাকা এই গিরের দাম রাখছেন। জি। সাইড করে দেন, পরবর্তী গরুগুলো দেখি। পাশে লাল চা আর একটা গরু রাখছেন আপনি, এটা লাল কালার, এটা শাহিয়াল। আচ্ছা, শাহিয়াল গরু। এটা লাল কালারের একটা রেড শাহিওয়াল গরু। এটার বয়স 14-15 মাস। 14-15 মাস। জি। এটার দাম রাখছেন কেমন? 77,000 টাকা এটা। 77,000 টাকা। কারো পছন্দ হলে বুকিং দিতে পারে। চলেন এবার লট আকারে কিছু গরু দেখাবেন, সেগুলো দেখি। জি জি, এবার 3টা লট দেখাবো। এই পাশে যে এক জোড়া গরু রাখছেন আপনি, এই জোড়া গরু সম্পর্কে আমাদের একটু বলবেন। এই জোড়া গরু দুইটাই 100 শাহিওয়াল এবং খুবই ভালো বিটের বাচ্চা। বয়স 9-10 মাস করে হবে। 9-10 মাস করে বয়স হবে। জি। এক একটার দুটো একই সাইজের এবং খুব ভালো ভলিউমের বাচ্চা আর কি। ভলিউমের বাচ্চা। আচ্ছা, যারা ভালো গ্রোথের ভালো জাতমানের বাচ্চা কিনতে চায় তারা চাইলে এই বাচ্চা জোড়া দেখতে পারে। জি। তো এইটা কি জোড়ায় বিক্রি করবেন আপনি? জোড়ায় বিক্রি করব ভাই। কেমন দাম রাখছেন জোড়ায়? এটা জোড়ায় দাম পড়বে 1,75,000 টাকা। জোড়ায় দাম রাখছেন 1,75,000 টাকা। জি। কারো যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে হ্যাঁ, যে জোড়ার গরু বললে পারেই হবে। এটা জোড়ার গরু বললে হবে। একদম দুইটা 100 বলা যায় না, 19-20 না, একদম দুইটা সেম। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো দর্শকদের দেখাই। জি ভাই, ইনশাআল্লাহ। এই পাশে লালচে একটা গরু আপনি রাখছেন, এটা কোন জাতের গরু? এগুলা সবই শাহিয়াল গরু ভাই। শাহিওয়াল গরু। জি। এই গরুটার বয়স? এই গরুটার বয়স 10-11 মাস। আর এটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছি 66,000। 66,000 টাকা প্রথম গরু এটা। জি। আচ্ছা, মানে এটাও সাইড করে দেন। এই পাশে আরেকটা লালচে গরু আপনি রাখছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন। এটাও শাহিয়াল গরু। শাহিওয়াল গরু। এই গরুটার বয়স? এটার বয়স 10 মাসের মতো হবে। 10 মাসের মতো হবে। এটার দাম? এটার দাম 65,000 টাকা ভাই। 65,000 টাকাই। জি। এই পাশে আরেকটা সাদা গরু রাখছেন আপনি, এটা হোয়াইট শাহিওয়াল। হোয়াইট শাহিওয়াল। জি। এটার বয়স? এটার বয়স 7 মাস। 7 মাসের মতো হবে। জি। এটার দাম? এটার দাম 59,000 টাকা। 59,000 টাকা একটা নিলে। তার পাশে যে আরেকটা আছে, এটা 75,000 টাকা। এটা 75,000 টাকা। জি। সাইজে একটু ছোট বড় হওয়ার ছোট বড় অনেকখানি ছোট বড় আছে, এই কারণে দামেও দুটো ডিসটেন্স আছে। দামে ডিসটেন্স। এখানে কেউ বলতে পারে ভাই 4টা গরু আলাদা আলাদা দাম বলা হয়েছে। আচ্ছা। তারপরে হলো মহিষটা আছে একটা। হ্যাঁ। এখানে আমরা মাঝে মাঝে দেখা যাচ্ছে কয়েকটা প্রতিবেদন দিচ্ছি প্রেগনেন্ট মহিষ। মহিষটার দাম পড়বে 2,25,000 টাকা। কোন দর্শকের পছন্দ হলে হ্যাঁ, প্রেগনেন্ট 8 মাস। 8 মাসের প্রেগনেন্ট। জি। আচ্ছা, দাঁত কয়টা? দাঁত 4 দাঁত। 4 দাঁত। জি। তো এটার দাম রাখলেন আপনি 2,25,000 টাকা। সাইড করে দেন, পরবর্তী গরুগুলো দেখাই। এখানে বেশ কয়েকটা গরু একত্রিত করছেন, এটা কি লট? জি, 8টা গরু এখানে লট করা হয়েছে। 8টা গরুর একটা লট করছেন। কেমন দাম নির্ধারণ করছেন লটের? এটা যদি লটে নেয় কোনো ভাই 43,500 টাকা ফিক্সড রেট। 43,500 টাকা ফিক্সড রেটের। এটা প্রথম গরু। জি। আচ্ছা, পাশে 2 নাম্বার যে গরুটা আছে, চলেন এটা দেখি। 2 নাম্বার গরুটা? এটাও শাহিয়াল গরু। শাহিওয়াল গরু। জি। আচ্ছা, এই গরুটার বয়স? এসব বয়স ভাই 6-7। 6-7। জি। এটা 43,500 টাকা। 2 নাম্বার এক কাইটে নিলে দাম বেশি পড়বে, লটে নিলে পারে একটা দাম পড়বে। এই পাশে 3 নাম্বার যেটা আছে, 3 নাম্বার গরু দেখেন, এটাও একটা শাহিওয়াল। একই সব শাহিয়াল গরু আছে এখানে। আচ্ছা, এটাও 43,500 টাকা লটের 3 নাম্বার গরু। সাইড করে দেন। পাশে 4 নাম্বার যে গরুগুলো আছে সবই সবচেয়ে একটা বিষয় আতিক ভাই, কাস্টমার ভাইকে একটু বোঝানোর জন্য, আমরা লট করলেও প্রত্যেকটা গরুর হেভি কালারফুল। হ্যাঁ, আমরা কালার গরুর মান এই যে এক জায়গায় করছি, ঠিক আছে। যারা লটে গরু নেই নিলে পারে, কিন্তু সীমিত একটা লাভ দিয়ে আমরা কিন্তু গরুগুলো দিতে দেই। আচ্ছা, তো আমরা একের পর এক গরু দেখে যাচ্ছি। এটা হচ্ছে 43,500 টাকার লটের। এইটা হলো 5 নাম্বার গরু। জি। কারো পছন্দ হলে লট আকারে এই আপনার 8টা গরু নিতে পারে। এই 6 নাম্বার গরু 43,500 টাকার লটের। জি। সাইড করে দেন। তার পাশে যেটা আছে এটা 7 নাম্বার গরু। 43,500 টাকার লটের। জি। আর এই গরুগুলো যদি কেউ আলাদা আলাদা দেখতে চায়, আলাদা আলাদা নিলে পারে, তখন আলাদা আলাদা হবে, দাম দেওয়া হবে, একটু কম বেশি দাম পড়বে। এটা হচ্ছে সবশেষ 8 নাম্বার গরু। 43,500 টাকার লটের। জি। এইটা হচ্ছে 8 নাম্বার গরু। এই 8টা গরু কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, আপনি এভারেজে 43,500 করে হলেই রাখতে পারবেন। জি, ফিক্সড রেট। পাশে আপনার আরো বেশ কিছু গরু আছে। আর এইটা আপনার খামার, পুরাতন খামার। জি। দর্শক অনেকদিন এই খামারের চিত্র দেখেনি,
একটু খামারের চিত্রটাও দর্শকদের দেখাই দিলাম। এই পাশে আবার একটা লট করছেন, 6টা গরুর একটা লট। এইটা আছে 6টা গরু একটা লট করছি, এরগুলো হলো আপনার 49,000 টাকা। 49,000 টাকার লট এটা। এটা প্রথম গরু ছিল, প্রথম গরু শাহিওয়াল। গরু। এগুলোর বয়স এভারেজে কেমন হবে? এগুলোর বয়স ওরকমই 7 মাস 8 মাস। 7 মাস 8 মাসের মতো হবে। জি। এই পাশে যে গরুটা রাখছেন এটা হচ্ছে 2 নাম্বার গরু। 2 নাম্বার গরু 49,000 টাকা। আচ্ছা, খুবই ভালো গ্রোথ এগুলার আছে। অল্প হলে পরেও কালার এবং গরুর মান কাস্টমার ভাইরা যাচাই বাছাই করবে। মূলত এটা 3 নাম্বার গরু। 3 নাম্বার গরু। এটা 49,000 টাকার লটে 49,000 টাকা, একদম রেড শাহিওয়াল। এটা 6টা গরু আছে। এটা একটু পাকড়া স্টাইল, এটা ভিন্ন স্টাইল, এটাও কিন্তু শাহিওয়াল। এটাও 49,000 টাকার লটেই চলে যাবে। কোনো দর্শক যদি পছন্দ করে নিয়ে নিতে পারবে। পাশের যে গরুটা আছে দর্শক ভাইদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমরা কিন্তু লটের গরুগুলা কিন্তু সবসময় লটেই দাম, কিন্তু আলাদা কাটি যদি বলে ভাই এই গরুটা আপনি 49,000-এর লট বলছেন, ঠিক আছে তাহলে আমাকে ওই গরুটা দেন, তখন কিন্তু আমরা পারি না। দর্শক ভাইরা তখন অনেক টাইমে মন খারাপ করে, কারণ এইসব গরুগুলা কিন্তু 49,000 টাকার গরু না। এটা ছিল ব্ল্যাক শাহিওয়াল 49,000 টাকার লটের 5 নাম্বার গরু। 5 নাম্বার ব্ল্যাক শাহিওয়াল। সবশেষ 6 নাম্বার যে গরুটা আছে লালচে, হ্যাঁ এটাও খুব ভালো এই গরু। এটাও খুব ভালো গ্রোথ, খুব ভালো গ্রোথের নাভি টাভি প্রত্যেকটা গরুর নাভি আছে। এটার বয়স একই এরকম বয়স হবে, 7 মাসের মতো হবে। আর এই 6টা গরু আপনি এভারেজে দাম রাখছেন 49,000 টাকা করে। জি। আর পাশে যে 8টা গরু আছে, এই প্রথম 8টা গরুর দাম রাখছেন এভারেজে 43,000 করে। কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবেন। জি। তো ভাই এই ছিল আপনার গরু যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। এবার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলে শেষ করতে চান। দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে পারি, দেশের বাইরে যে যেখান থেকে ধারাবাহিক প্রতিবেদনটা দেখে আসতেছেন মেসার স্মার্ট ডেইরি ফার্মের, পরিচয় দেওয়ার মতো তেমন কিছু নাই, কিন্তু আমি একটু নতুন পরিচয় আসতে হচ্ছে, কারণ আপনারা দীর্ঘদিন যে নাম্বারে ইমোতে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আসতেছেন, অনেক প্রবাসী ভাইয়ের সঙ্গে আমার সব সুযোগ, মানে এটা শুধু কোনো বিক্রি করাই না, কার গরুর কী অবস্থা, এই সমস্যা সে সমস্যা, মানে বিভিন্ন পরামর্শে অনেকগুলো থাকে। এই জিনিসটা থেকে আমি একটু বিচ্ছিন্ন অবস্থায় আছি। আপনারা নতুন নাম্বার স্ক্রিনে দেওয়া যে 2টা নাম্বার আছে, এই 2টা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু আর আমার আগের যে নাম্বারটা ছিল ইমো নাম্বার, যেটি গ্রামীণ 01747929202, এই নাম্বারটা শুধু হোয়াটসঅ্যাপটা পাবেন। হয়তো কোনো ভদ্রলোকের বেশি উপকার করার কারণে আমি প্রতিবেদনের শুরুতেই বলছিলাম যে ভাই সত্য কথা বলাই এবং সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি অনেকটা চাপে আছি এবং আমার পেছনে অনেক লোক লাগছে। তো যাই হোক, সত্য কখনো গোপন রাখা যাবে না, সত্য সত্যই থাকবে। তো ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। যদি গরুর সঠিক জাত মান এবং সঠিক জাত নির্ণয়ের সম্বন্ধে কিছু কথা আমি বলেই যাব, ধারণা দেওয়ার চেষ্টাই করব, এবং এর ভিতরে ভুল ত্রুটি যতটুকু থাকে আপনারা ক্ষমা আমার দৃষ্টিতে দেখবেন, এবং আমার জন্য একটু দোয়া করবেন, আমার শারীরিকভাবে যেন আমি সুস্থতা থাকতে পারি। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।